আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে দেখাবো একটা মাইক্রোওয়েভ কিভাবে অপারেট করতে হয়। মাইক্রোওয়েভ নিয়ে আসার পর অনেক ধরনের প্রশ্ন শোনা যায়, কেক হবে নাকি গ্রিল হবে না, নাকি শুধুমাত্র গরম করা যায়, এ ধরনের জল্পনা কল্পনার যেন শেষই নেই। আমি আজকে তাই একটা টোটালি কমপ্লিট টিউটোরিয়াল দেওয়ার ট্রাই করেছি। প্রথমেই আপনারা যেটা দেখতে পারবেন কন্ট্রোল প্যানেলে, এখানে বেশ কিছু অপশন আপনাদের চোখে পড়বে। তার মধ্যে আছে স্টার্ট, স্টপ, কনভেকশন মাইক্রো, কম্বিনেশন, গ্রিল, পাওয়ার লেভেল, ক্লক ও ওয়েট। সেই সাথে আছে নিচে দেখতে পাচ্ছেন টাইম ও মেনু। এইগুলো হচ্ছে বেসিক কিছু বাটন। এর মধ্য থেকেই সম্পূর্ণ কাজগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়। আমি একে একে ধারণা দেওয়ার ট্রাই করছি। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন কুইক স্টার্ট বা শুধুমাত্র স্টার্ট। এই বাটনটা বেশ কয়েকবার চিপে ধরলে এখানে 30 সেকেন্ড করে সময় বেড়ে সম্পূর্ণ পাওয়ারে মাইক্রোওয়েভটি চালু হয়ে যাবে। অর্থাৎ যে কোনো ধরনের খাবার গরম করা বা দ্রুততম সময়ে পানি গরম করা, সেই জন্য এই অপশনটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই অপশনটি দিয়ে বেকিং সম্ভব না, শুধুমাত্র খাবার গরম ও রান্না করার কাজেই ব্যবহার করা হয়। আমি অপশনটিকে আপনাদের সুবিধার্থে হাইলাইটেড করে দিয়েছি। চলে যাচ্ছি এখন পরবর্তী অপশনে। পরবর্তী অপশনে রয়েছে স্টপ বা ক্যান্সেল বাটন। এই বাটনে প্রেস করে আপনি যে কোনো প্রোগ্রাম যেটাকে সেট করে নিয়েছিলেন আগেই, সেটাকে স্টপ করে দিতে পারেন, বা দুইবার প্রেস করলে সেটা একবারে ক্যান্সেল হয়ে প্রথমের মতো ওয়েটিং মোডে চলে যাবে। এটা মূলত যে কোনো রান্নাকে মাঝখান থেকে বন্ধ বা পুরোপুরি রান্নার প্রোগ্রামটিকে ক্যান্সেল করার জন্য এই বাটনটি ব্যবহৃত হয়। চলে যাচ্ছি পরবর্তী বাটনের ক্ষেত্রে। কনভেকশন বাটনটা নিয়ে অনেকের অনেক ধরনের কনফিউশন থাকে। এটার মাধ্যমে মূলত কেক বেক করা সম্ভব। এই প্রোগ্রামটির মাধ্যমে যখন এটা চলবে তখন এর মধ্যে গরম হাওয়া প্রবাহিত হবে এবং তার মাধ্যমে কেক বা আপনি যেটাই বেক করেন না কেন সেটা সুন্দরভাবে বেক হবে। শুধুমাত্র এই অপশনটার ক্ষেত্রে আপনি এখানে যে কোনো ধরনের কেক টিন, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের পাত্র ব্যবহার করতে পারেন। অন্যথায় মাইক্রোওয়েভ মোডে আপনি কখনোই স্টিল বা কোনো ধরনের ধাতব বস্তু ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। দেখাবো এখন পরের অপশনটি। পরের অপশনটি হচ্ছে মাইক্রো প্লাস কনভেকশন। এর মাধ্যমে একই সাথে মাইক্রোওয়েভ ও কনভেকশন একসাথে কাজ করবে। অর্থাৎ মাইক্রোওয়েভের সঙ্গে সঙ্গে গরম হাওয়া প্রবাহিত হয়ে আপনার রান্নাটিকে দ্রুত করে ফেলবে। আর এই মোডটা সাধারণত গ্রিলটাকে দ্রুত সিদ্ধ করা বা যে কোনো ধরনের রান্না যেগুলোকে আপনি ক্রিসপি ফ্রাই করতে চান বা মচমচে করতে চান সেক্ষেত্রে ব্যবহৃত হবে। আর অবশ্যই এক্ষেত্রে আপনাকে গ্লাসের হিট রেসিস্ট্যান্ট পাত্র ব্যবহার করতে হবে। কোনো ক্রমেই এখানে ধাতব কোনো কিছু ব্যবহার করা যাবে না। পরবর্তী অপশনটা হচ্ছে কম্বিনেশন। এই কম্বিনেশন বাটনের মাধ্যমে আপনি চাইলে গ্রিল ও মাইক্রোওয়েভ একসাথে কাজ করতে পারবেন। এতে করে রান্নাটি খুব দ্রুত হবে এবং গ্রিল বা বারবিকিউ যেটাই করেন না কেন সেটা সিদ্ধ হওয়ার যে একটা লং প্রসেস সেটা শর্ট হয়ে আসবে। তবে অবশ্যই এখানে গ্লাসের পাত্র ব্যবহার করা হবে। মাইক্রোওয়েভ যে সকল মুডে কাজ করবে সেই সকল মুডেই কোনো ধরনের ধাতব পাত্র ব্যবহার করা যাবে না। এ পর্যায়ে এই হাইলাইটেড অংশটি হচ্ছে গ্রিল। এটির মাধ্যমে আপনি চিকেন গ্রিল, বারবিকিউ এই সকল আইটেমগুলো করতে পারবেন। অর্থাৎ যে সকল আইটেমগুলোকে সরাসরি হিট দিয়ে রান্না করা হয় সেই সকল আইটেমগুলো করতে পারবেন, কাবাব ধরনের আইটেমগুলো। এক্ষেত্রে ওপরে একটা রড আছে, সেটা জ্বলে উঠবে এবং হিট দিবে এবং সেখান থেকেই গ্রিলিংয়ের রান্নাটা কমপ্লিট হবে। দেখাবো পরবর্তী ধাপটি। এই অপশনটি হচ্ছে পাওয়ার লেভেল। এটি হচ্ছে মাইক্রোওয়েভের হিটিংয়ের তাপমাত্রাটাকে নির্ধারণ করার জন্য এই বাটনটির ব্যবহার করা হয় বা এই অপশনটির ব্যবহার করা হয়। চলে যাচ্ছি এখন লাস্ট অপশনটি আপনাদেরকে দেখানোর জন্য। ওভেনের মধ্যে যে প্রিসেটেড প্রোগ্রামগুলো আছে, অর্থাৎ যে কুকিং মেনুগুলো আছে সেইগুলোকে কাজ করানোর জন্য ক্লক বাটনটি ব্যবহার করা হয়। এছাড়া নিচে দেখতে পাচ্ছেন মেনু ও টাইম বাটন। এটির মাধ্যমে মেনু ও টাইম সিলেক্ট করা যায়। এবারে পরিচয় করাবো কোন কোন পাত্রগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন
মাইক্রোওয়েভে যে কোনো ধরনের হিট রেসিস্ট্যান্ট পাত্রই আপনি ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেছনে উল্লেখ করা আছে যে এটা হিট রেসিস্ট্যান্ট। আপনি রান্নাগুলো চাইলে এভাবে পাইরেক্সের পাত্রগুলোতে করতে পারেন, কারণ এগুলো উচ্চ তাপ গ্রহণ ক্ষমতা সম্পন্ন। তাই রান্না করার জন্য অবশ্যই পাইরেক্সের এই বাটিগুলোই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু বাটিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যে পাত্রই ব্যবহার করেন না কেন, যেটার পেছনে এভাবে উল্লেখ থাকবে যে সেটা ওভেনে দেওয়া যায়, আপনি সেটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এবারে দেখাবো বেকিং ট্রে বা কেক মোল্ডগুলো। এগুলো সাধারণত অ্যালুমিনিয়াম বা স্টিলের হয়ে থাকে। এগুলো আপনি চাইলে শুধুমাত্র কনভেকশন এবং গ্রিল অপশনে ব্যবহার করতে পারবেন। মাইক্রোওয়েভ চলে এই রকমের কোনো অপশনে এটাকে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটবে। চলে যাচ্ছি সরাসরি এখন ওভেনের কাছে। আমার এই ওভেনটা ওয়ালটনের 30 লিটারের একটি ওভেন এবং এটা কনভেকশন মোড সহ, অর্থাৎ এখানে বেকিংয়ের সমস্ত আইটেমগুলো করা সম্ভব। কিছু কিছু ওভেন আছে যেটা কিনা শুধুমাত্র মাইক্রোওয়েভ অর্থাৎ খাবার গরম ও রান্না করা যায়। এই ওভেনের সাথে এসেছে এরকমের একটি বেকিং ট্রে, এর সাথে এখানে আছে এই টাইপের একটি গ্লাসের ট্রে। আপনাদের যদি কখনও এই গ্লাসের ট্রেটি ভেঙে যায় তাহলে আপনি তাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করে এই ধরনের একটি গ্লাসের ট্রে অবশ্যই পেয়ে যাবেন। তার সাথে আছে প্লেটটিকে ঘোরানোর জন্য এই টাইপের একটি চাকার মতো, এটা বসানোর জন্য ওভেনের ভেতরে এভাবে খাঁজ কাটাই রয়েছে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে বসিয়ে দিয়েছি, আর এর ভেতরে একটা ব্লেডের মতো এরকমের অংশ আছে। এর সাথেই আসলে কাঁচের ট্রেটাকে আটকে বসাতে হবে। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এর মধ্যে কিন্তু 3টা ডটের মতো আছে, সেটাকে এভাবে খাপে খাপে বসিয়ে দিতে হবে, তাহলে এটা একদম পারফেক্টভাবে বসে যাবে। চলে যাচ্ছি কন্ট্রোল প্যানেলে। আপনাদের সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিই এখানে কি কি আছে। প্রথমেই পেয়ে যাবেন পাওয়ার লেভেল, এরই সাথে আছে এখানে ক্লক বা ওয়েট বাটন। এটি মূলত প্রিসেট প্রোগ্রামগুলোকে কাজ করতে সাহায্য করে। গ্রিল, কম্বিনেশন, কনভেকশন, মাইক্রো প্লাস কনভেকশন, কুইক স্টার্ট, স্টপ বা ক্যান্সেল বাটন। এরই সাথে আছে একটি টাইমার বা মেনু বাটন, আর এর সঙ্গে আছে একটি এলইডি ডিসপ্লে। আপনার ওভেনের মডেল অনুসারে বা ওভেনের ব্র্যান্ড অনুসারে এগুলো ভিন্নভাবে হতে পারে, তবে এই অপশনগুলো থাকবেই। ওভেনের 2 পিন প্লাগটি 32 অ্যাম্পিয়ার বিদ্যুৎ পরিবহনে সক্ষম এমন কোনো সকেটের সাথে সংযুক্ত করুন। সংযুক্ত করার সাথে সাথেই এখানে কিন্তু ইন্ডিকেটর বাতিটা জ্বলে উঠেছে। কুইক স্টার্ট বাটনটির মাধ্যমে আপনি তৎক্ষণাৎ খাবার গরম বা রান্না করার জন্য ব্যবহার করতে পারেন, আর এটা প্রতি প্রেসে প্রথমে 30 সেকেন্ড আসবে, এরপর পর্যায়ক্রমে 10 মিনিট পর্যন্ত পৌঁছাবে এবং এটাকে প্রেস করে ছেড়ে দিলেই এটা স্বয়ংক্রিয়ভাবে ওভেনটা সম্পূর্ণ পাওয়ারে চলতে শুরু করবে। অর্থাৎ আমার ওভেনটা 900 ওয়াটে, অর্থাৎ এটা 900 ওয়াটে রানিং হয়ে যাবে। তখন স্টপ বা ক্যান্সেল বাটনে প্রেস করলে এটা হয় থেমে যাবে, আবার দ্বিতীয়বার যখন আপনি এটাকে প্রেস করবেন স্টপ বাটনে তখন এটা প্রোগ্রামটাই ক্যান্সেল হয়ে যাবে। প্রোগ্রাম চলাকালীন সময়ে যখন আপনি ওভেনের দরজাটা খুলে ফেলবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে এটা বন্ধ হয়ে যাবে। পুনরায় চালু করার জন্য দরজাটাকে আটকে দিতে হবে এবং আবারও স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, তাহলে আবারও কাজ শুরু হয়ে যাবে। ওভেনের মধ্যে আরও দেখতে পারবেন এই রকমের একটি হিটিং রড। এই হিটিং রডের মাধ্যমে তাপ বের হবে এবং আপনার বেকিং আইটেমগুলো একদম ভালোভাবে তৈরি হবে। এরই সাথে ওভেনে হাওয়া চলাচল করার জন্য বেশ কিছু উইন্ডো দেখতে পারবেন। এর সাথে এখানে একটি লাইটও আছে ওভেনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে আলো দেওয়ার জন্য। এইটা হচ্ছে পাওয়ার লেভেল, এটার মাধ্যমে মাইক্রোওয়েভের পাওয়ারটাকে কন্ট্রোল করা যাবে। যখন এটাকে একবার প্রেস করবেন তখন এখানে দেখাবে PHI অর্থাৎ পাওয়ারটি সর্বোচ্চ হাইয়ে। এবার এটাকে বারবার প্রেস করলে এটা আস্তে আস্তে কমতে থাকবে এবং পুনরায় আবার বেড়ে যাবে। এখন মনে করুন আপনি মাইক্রোওয়েভে 60% পাওয়ারে 10 মিনিটের জন্য কিছু রান্না করতে চান, সেক্ষেত্রে প্রথমে এখানে P60 সিলেক্ট করবেন। তারপর নিচের থেকে টাইম বাটনটিকে এভাবে ঘুরিয়ে 10 মিনিটে নিয়ে আসবেন এবং স্টার্ট বাটনটিকে প্রেস করে দিবেন, তাহলে আপনার 10 মিনিটের জন্য 60% তাপমাত্রায় রান্নাটি শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন টাইম কাউন্ট কিন্তু শুরু হয়ে গেছে। এভাবে করে আপনি মাইক্রোওয়েভের পাওয়ারটাকে কন্ট্রোল করতে পারেন। কুইক স্টার্টে চালালে কিন্তু সর্বোচ্চ পাওয়ারে চলে, সেক্ষেত্রে অনেক সময় অনেক কিছু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে এভাবে আপনি কন্ট্রোল করে নিতে পারবেন।
স্টপ বা ক্যান্সেল বাটনে একবার প্রেস করলে থেমে যাবে, দুইবার যদি প্রেস করেন তাহলে পুরো সিস্টেমটি ক্যান্সেল হয়ে আবারও প্রথমের মতো ওয়েটিং মোডে চলে আসবে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে কনভেকশন। এটা দেখাবো। কনভেকশন নিয়ে এর আগেই আমি এক্সপ্লেন করে এসেছি যে এটা কি কাজে লাগে, তো এখন এটার কাজটা আমি দেখাচ্ছি। কনভেকশন আর মাইক্রো কনভেকশন, এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি প্রথমে কনভেকশনের কাজটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কনভেকশন মোডে যখন আপনি একবার প্রেস করবেন সঙ্গে সঙ্গে এখানে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নির্দেশ করবে। যখন এটাতে প্রেস করতে থাকবেন তখন আস্তে আস্তে তাপমাত্রাটা কমতে থাকবে এবং শেষে আবারও বাড়তে শুরু করবে। অর্থাৎ এখানে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু নির্দেশ করছে। এটা কিন্তু কেকের ক্ষেত্রে দরকার। এবার যখন আপনি টাইমার বাটনটিকে ঘোরাবেন তখন এইচ অর্থাৎ 1 ঘন্টার ভেতর নির্দেশ করছে, তখন আপনি এভাবে করে মিনিটটাকে করে নিতে পারবেন। 1H অর্থাৎ 1 ঘন্টা। এবার আপনি যদি স্টার্ট বাটনে ক্লিক করেন তাহলে এটা কিন্তু 1 ঘন্টার জন্য রানিং হয়ে গেল। আবারও যদি আপনি এটাকে বেশি টাইমের জন্য সিলেক্ট করতে চান তাহলে আবারও প্রথম থেকে সেটিংটা করে এসে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এটাকে সিলেক্ট করতে পারবেন। এটা সর্বোচ্চ 9 ঘন্টা পর্যন্ত সিলেক্ট করা সম্ভব। আর বেকিংয়ের ক্ষেত্রে অবশ্যই যে কোনো একটা র্যাকের উপরে কেকের টিনটাকে দিবেন, তাহলে সুন্দর করে হিটটা চারিদিকে লাগতে পারবে আর কেকটা সুন্দরভাবে হবে। আর এই ট্রেটা কিন্তু যেটা ওভেনের সাথে এসেছে সেটাও কিন্তু একটু পায়ের মতো ব্যবস্থা করা, তার মানে বুঝতেই পারছেন কেন এখানে এরকমের করা রয়েছে। চলে যাচ্ছি কনভেকশন প্লাস মাইক্রো যে অপশনটা আছে সেটা কাজে। এটা মূলত মাইক্রো ও কনভেকশন একসাথে কাজ করবে। এই পর্যায়ে আপনি কোনো ধরনের ধাতব পাত্র এখানে ব্যবহার করতে পারবেন না। এটাও সেম, প্রথমবার প্রেসের সাথে সাথে 200 ডিগ্রি সেলসিয়াস নির্দেশ করবে এবং পর্যায়ক্রমে কমতে থাকবে এবং এক্ষেত্রেও আপনি টাইমার বাটনটিকে ঘুরিয়ে তাপটাকে নির্দেশ করতে পারবেন। এই ক্ষেত্রে শুধুমাত্র আপনি যে কোনো গ্লাসের বোল ব্যবহার করতে পারবেন, কোনো ক্রমেই এখানে ধাতব কোনো কিছু ব্যবহার করা যাবে না। এবারে দেখাবো গ্রিলিং অপশনটি। গ্রিলিং অপশনটিকে যখন আপনি একবার প্রেস করবেন ওই পর্যায়ে এটা ওয়েটিং মোডে চলে যাবে এবং আপনি টাইমটি সিলেক্ট করে এখানে গ্রিলিংটি চালু করে দিতে পারেন স্টার্ট বাটনে প্রেস করে। এখানে তাপমাত্রা নির্ধারণের কোনো সুযোগ নেই, তাই এখানে তাপমাত্রা নির্ধারণ করা যাবে না। এখানে শুধুমাত্র আপনি টাইমটি সিলেক্ট করতে পারবেন, এরপর এটাকে শুরু করে দিতে পারবেন। তো আমি এটাকে 30 মিনিট সিলেক্ট করে দিলাম। এখন যদি আপনি এখানে স্টার্ট বাটন ক্লিক করি তাহলে এটা কাজ শুরু হয়ে যাবে। আর গ্রিলিং করার সময় এই রডটা জ্বলে উঠবে এবং সেটার মাধ্যমেই আপনি যেটাই গ্রিল করেন সেটা একদম মচমচে আর পোড়া পোড়া হবে। কম্বিনেশনটি হচ্ছে গ্রিল ও মাইক্রোর একসাথে কম্বিনেশন। এটা চালু করলে মাইক্রো ও গ্রিলিংটা একসাথে চলবে। এক্ষেত্রেও টেম্পারেচারটা নির্ধারণ করার কোনো সুযোগ নেই, শুধুমাত্র টাইমটাকেই আপনি নির্দেশ করতে পারবেন। এক্ষেত্রে কোনো ক্রমেই ধাতব কোনো বস্তু ব্যবহার করা যাবে না, আপনি যে কোনো ধরনের কাচের বস্তু এখানে ব্যবহার করতে পারবেন। সোজা বাংলা ভাষায় হচ্ছে মাইক্রোওয়েভ সহ কোনো মোডেই আপনি ধাতব কোনো পাত্র ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে অনেকটা শর্ট সার্কিটের মতো দেখা যায়, অনেক ক্ষেত্রে ওভেনটা নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। এবারে দেখাই প্রিসেট প্রোগ্রাম বা মেনু সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মেনু রয়েছে, আপনি এটা দিয়ে কিন্তু চাইলে ইচ্ছামতো মেনুটাকে সিলেক্ট করতে পারেন। আর এই জেট ডিফ্রস্ট, এটার মাধ্যমে যে কোনো বরফ করা জিনিস সহজেই আপনি ডিফ্রস্ট করে ফেলতে পারবেন। এখানে মেনুটাকে সিলেক্ট করার জন্য আপনাকে টাইমার নবটিকে পেছনের দিকে এভাবে ঘোরাতে হবে, ঠিক এভাবে। আর আপনার ওভেনে যদি সিলেক্টের ওপরে ডাইরেক্ট কোনো বাটন সেট করা থাকে সেখানে ক্লিক করে দিতে পারবেন। এখানে ঘুরিয়ে আপনি যে কোনো একটা মেনু সেট করে নিতে পারবেন। ধরুন আমি 8 নাম্বার অর্থাৎ কেকটি সিলেক্ট করব, সেক্ষেত্রে আমি এখানে ক্লক বা ওয়েট বাটনে একবার ক্লিক করব এবং স্টার্ট করে দিব, তাহলে এটা আপনি 45 মিনিটের জন্য চালু হয়ে যাবে। অর্থাৎ এটা নিজস্ব প্রোগ্রামে 45 মিনিটের জন্য কেকের হিসাবে চালু হয়ে যাবে। এভাবে করে আপনি প্রিসেটের কাজগুলো করতে পারেন। প্রত্যেকবার ক্ষেত্রে উল্টো দিকে ঘুরিয়ে আপনি যে কোনো প্রোগ্রামটি সিলেক্ট করতে পারেন এবং ওয়েট বাটনে ক্লিক করার পরে আপনি এখানে থেকে কাজটা শুরু করতে পারেন। শুধুমাত্র এই ক্ষেত্রেই ওয়েট বা ক্লক বাটনটি কাজে লাগবে, এছাড়া অন্য কোনো কাজে এই বাটনটির দরকার হয় না। প্রত্যেকবার স্টার্ট করে দিলে প্রত্যেকটা মেনুর জন্য এভাবে আলাদা আলাদাভাবে টাইম কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো এই তো ছিল পুরো ওভেনের
একদম A to Z টিউটোরিয়াল। আমি আশা করছি আপনাদের বুঝতে কিন্তু কোনোই অসুবিধা হয়নি। মোট কিন্তু আমাদের বাটন বেশি না, এই কয়েকটা বাটন, কিন্তু এরই মধ্যেই সব কাজ। একটু যদি একবার বুঝে নেন খেয়াল করে, তাহলে আপনি মাইক্রোওয়েভে সত্যিই অনেক কিছু করতে পারবেন। অনেকের শুধুমাত্র ধারণা থাকে মাইক্রোওয়েভ বলতেই শুধুমাত্র হয়তো বা খাবার গরম করা যায়, কিন্তু এমন না। মাইক্রোওয়েভে সব কিছু করা যায়, অনেক কিছু করা যায় যদি আপনার ট্রিক্সগুলো জানা থাকে। মূলত ইম্পর্টেন্ট হচ্ছে এই দুইটা, আর এই দুইটার ক্ষেত্রেই আপনি শুধুমাত্র মেটালের কোনো পাত্র ব্যবহার করতে পারেন, বাকি কোনোগুলোতে মেটালের পাত্র ব্যবহার করতে পারবেন না, আমি বারবার বলছি। এবার আমি একটু আপনাদের দেখিয়ে দিই, আপনি যদি এভাবে কোনো একটা স্ট্যান্ডে রেখে তারপরে যদি কেকের পাত্রটা রাখেন বা আপনি বেকিংয়ের যে আইটেমটাই রাখেন, তাহলে কিন্তু সেটা একদম সুন্দরভাবে বেক হবে। কনভেকশন এবং গ্রিল এই দুইটা অপশনের ক্ষেত্রে ভেতরে গরম হাওয়া প্রবাহিত হয়, সেই জন্য কিন্তু এগুলো একটু স্ট্যান্ডের মতো করে উঁচু করা, দেখতেই পাচ্ছেন, যাতে করে নিচটার দিকেও সমানভাবে তাপ লাগে। যেহেতু মাইক্রোওয়েভের নিচের দিকে তাপ লাগার কোনো অপশন নেই, তাই অবশ্যই আমরা কেক টিন বসালে সেটাকে স্ট্যান্ডে বসাবো, আর গ্রিল প্যানে তো স্ট্যান্ড দেওয়াই আছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু আপনাদেরকে পানি গরম করে দেখাচ্ছি। আমি একটা হিট রেসিস্ট্যান্ট কাচের বোলে যথেষ্ট পরিমাণে পানি নিয়েছি এবং এটাকে ওভেনের একদম মাঝখানে সেট করে দিলাম, ঢাকনাটাকে বন্ধ করে। এবার আমি এটাকে 2 মিনিটের জন্য মাইক্রোওয়েভ করব। 2 মিনিটের টাইমার কিন্তু চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বাটিটা কিন্তু ঘোরা শুরু করেছে অলরেডি, আর এটা 1 মিনিটের মাথায় বলক চলে আসবে। তো দর্শক, এরপর আমি আশা করি আপনাদের মাইক্রোওয়েভ নিয়ে কোনো কনফিউশন নেই। A to Z আমি সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করেছি। আমি আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তীতে মাইক্রোওয়েভের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে অনেক ভিডিও নিয়ে। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।